গত 2 বছর আগে বোলিং করতে গিয়ে পাটাও ইনজুরি হয়েছে রিপে। 2 বছর ব্যথা কোন জায়গাটা? এই জায়গাটা, এই যে এই যে সবচেয়ে নিজে কিচ্ছু করবে না, নিজে কোনো গোটাটা এটা প্যাসিভ আমি করব। 10-এর মধ্যে 2 রয়েছে, এই পজিশনে আমরা কিছুক্ষণ হোল্ড করবো। পজিশন রেখেছি, সেট শেষ হলো। এটা L4 L5 এই জোনটায় আমরা এখানে অলরেডি পয়েন্ট করে রেখেছি। 10টা পয়েন্ট গ্রান্ড ক্লিন করবো। এগুলো 10টা নিয়ে এখানে করেছি। অ্যাটলিস্ট 15 to 20 মিনিটস আমরা এটা রাখবো, তারপর এটা বের করি। এখন কেমন ফিল হচ্ছে? এখন মোটামুটি কমফোর্টেবল লাগছে। আচ্ছা, এই যে হাঁটার সময় আগে যে লোড নিলে যে ব্যথাটা লাগতো, সেটা কি এখন ব্যথা লাগছে কিছু? না কমফোর্টেবল লাগছে, এখন ঠিক আছে।